আসসালামু আলাইকুম। ফার্ম ইন্ডাস্ট্রি বিডি থেকে কবির আপনাদের স্বাগতম জানাচ্ছি। বন্ধুগণ, আজ আমি আমার খামারের বেশ কিছু কিং কবুতর আপনাদের সামনে নিয়ে এসেছি, যেখানে 4 পেয়ার কিং কবুতর আমি নিয়ে এসেছি, যেগুলোকে আমি সেল করার জন্য চিন্তা করছি। এবং এগুলো প্রায় সবগুলোই আমার হোম ব্রিড, আমার বাসায় এগুলোর উৎপাদন। তো আসলে কিং কবুতর বেশ কিছু কালারের হয়ে থাকে, যাদের মধ্যে অ্যান্ডালুজিয়ান এবং ব্ল্যাক এই দুটোই সব থেকে বেশি জনপ্রিয়, এবং এই কালার দুটো সব থেকে কিংয়ের মধ্যে অনেক বেশি ভালো লাগে। এছাড়াও আমার কাছে সাদা কালারের কিংটা অনেক বেশি ভালো লাগে। তো সাদা কালারের কিংটা অবশ্য আমার কাছে নেই বা আমার কালেকশনে নেই। ইনশাল্লাহ আমি চেষ্টা করছি খুব ভালো কোয়ালিটির সাদা কালারের কিং পেলে কালেকশন করার। তো আসলে ব্যাপারটা হলো, কিং সেল করছি কেন, আপনারা সবাই হয়তো বা জানেন, আমি আমার একটা ভিডিওতে বলেছি যে আমি আমার খামারের প্রজেক্ট চালু করেছি, নতুন খামার করার চিন্তা করতেছি। তো সেক্ষেত্রে আমার বেশ কিছু পয়সা বা টাকার প্রয়োজন। তো যার ফলে আমি চিন্তা করতেছি, আমার যেহেতু এগুলো হোম ব্রিড, আমি চাইলেই ইনশাল্লাহ আবার বৃদ্ধি করতে পারবো। তো আপাতত যেহেতু খামারটা আমার বিস্তার করা প্রয়োজন, সেক্ষেত্রে আমার কিছু লিকুইড মানির প্রয়োজন হচ্ছে। তো এজন্যই আমার আসলে এই সুন্দর বা শখের কিংগুলো সেল করার চিন্তা। তো প্রতিটি কিংয়েই আসলে এখানে জোড়া করা আছে, অ্যান্ডালুজিয়ান টু অ্যান্ডালুজিয়ান বা অ্যান্ডালুজিয়ান ব্ল্যাকের। তো ব্ল্যাকগুলো এখানে যা আছে সবগুলো অ্যান্ডালুজিয়ান ব্লাডের। অ্যান্ডালুজিয়ানের জোড়া থেকেই অনেক সময় ব্ল্যাক আসে, সেই ব্ল্যাকগুলো অ্যান্ডালুজিয়ান লাইন ক্যারি করছে। তো অ্যান্ডালুজিয়ান টু অ্যান্ডালুজিয়ান পেয়ার করলে অনেক সময় দেখা যায় হিমোজিগিয়াস বা আপনাদের ইন্ডিগো অনেক কালারে আসে। তবে আমি সবথেকে ভালো রেজাল্ট পাই অ্যান্ডালুজিয়ানের সঙ্গে ব্ল্যাক ক্রস করাতে, বা অ্যান্ডালুজিয়ান ঘর থেকে যে ব্ল্যাকগুলো আসে এদেরকে ক্রস করালে খুব ভালো অ্যান্ডালুজিয়ান বেবি পাওয়া যায়, এবং এদের কালারের প্রিন্টগুলো তখন খুব বেশি ভালো হয়। ব্লুইশ টিনটা অনেক সুন্দর আসে। এজন্যই আমি প্রিফার করি অ্যান্ডালুজিয়ান টু ব্ল্যাক পেয়ার করা। এতে আমার রেজাল্ট আমি খুব ভালো পেয়েছি, এবং জোড়ায় জোড়ায় অ্যান্ডালুজিয়ান বাচ্চা পেয়েছি। তো যদি কেউ অ্যান্ডালুজিয়ান টু অ্যান্ডালুজিয়ান পেয়ার করে চায় এখান থেকে, সেটাও দেওয়া সম্ভব, এবং ব্ল্যাক পেয়ার করে চায় সেটাও সম্ভব। এবং অ্যান্ডালুজিয়ান মেল ব্ল্যাক ফিমেল বা ব্ল্যাক ফিমেল অ্যান্ডালুজিয়ান মেলও যদি জোড়া করে চায় সেগুলোও দেওয়া সম্ভব। যদি অ্যান্ডালুজিয়ান টু অ্যান্ডালুজিয়ান জোড়া করে চায় তাহলে পড়বে 65,000 টাকা, আর অ্যান্ডালুজিয়ান আর ব্ল্যাক যদি জোড়া করে চায় তাহলে পড়বে 55,000 টাকা, আর যদি ব্ল্যাক টু ব্ল্যাক জোড়া করতে চায় তাহলে পড়বে 40,000 টাকা। এই প্রাইসে আমি এই কবুতরগুলো সেল করব। যাদের কবুতরগুলো ভালো লাগবে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ আমার এই ছোট্ট চ্যানেলটিকে এত সুন্দর সাপোর্ট দেওয়ার জন্য। আগামীতেও আপনারা আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।